হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শুবিশু চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ওয়েলকাম। নতুন একটা দিন, আরও একটা নতুন একটা ব্লগ। তো চলো ব্লগটা শুরু করি। তা আজকে বানাবো আমি চিকেন বিরিয়ানি। তার জন্য সব মশলা টশলা দিয়ে আমি চিকেনটাকে মেখে রেখে দেবো 1 ঘন্টা মতো। আর ওদিকে আমি চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি, ওই 1 ঘন্টা মতোই ভিজাবো দুটো। তা আমি 1 ঘন্টা পর চলে আসলাম রান্না করতে। তো এই যে চিকেনটা কষানো হয়ে গিয়েছে আমার, দেখো তেল ছেড়ে দিয়েছে। চিকেনটা আমি আধা ঘন্টার উপরে হয়তো কষিয়েছি। আর এই যে চিকেনটা কষানো হয়ে গেছে, এখন দমে দেব। তো সারাদিন যা করি, যা কাজবাজ ধরো আমার লাইফস্টাইল যেরকম, তো সেইগুলোই ছোট ছোট ক্লিপে তৈরি করে একটা ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করা। তো ব্লগটা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, সাথে থেকো। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে ফলো করোনি তারা একটু ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করে দিও। এই তো বিরিয়ানিটা হয়ে গেছে কথা বলতে বলতে। তো এখন খেয়ে নেব। সাথে আমি একটু রায়তা আর ধনেপাতা চাটনিও করে নিয়েছিলাম। আর শসা পেঁয়াজ লেবু তো কমন একদম থাকবেই। রবিবার তো মাছ টাছ কিছুই আনা হয়নি, বাইরে গিয়েছিলাম বলে। তো এখন সন্ধ্যা সন্ধ্যা না, অ্যাকচুয়ালি রাতই হয়ে গেছে, 7:30 8টা মতো বাজে। তো ওর বাবা আসলো, তো বললো যে চলো একটু মাছ নিয়ে আসি। তো এখন যাচ্ছি রেডি হয়ে মাছ আনতে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। এই যে অনেক ধরনের মাছ এইখানে, তারপর কিছুটা সবজিও নিয়ে নিয়েছি, সবজিও ছিল না। তো কেনাকাটা শেষ, তো এবার ঘরের দিকে রওনা হব। তো চলো ঘরে যাই। তো আমি পুঁটি মাছ আর চিংড়ি মাছ নিয়েছি। এখন রাত বাজে 10টা। আর খেয়ে দিয়ে ভাবছি একটু আরাম করব, বসবো। তা এখন হাজব্যান্ড এসে বললো যে মানে আইসক্রিম আনতে যেতে হবে, চলো। আমার এখন একদমই ইচ্ছে হচ্ছে না রে। তো ওই দোকানে আবার মানে বলা ছিল একটা আইসক্রিম পাওয়া যায় ওখানে, সরু সরু কুলফি, তো 10 টাকা করে। তো ওই কুলফিগুলো মানে আসলে পরে না অ্যাভেলেবেল থাকে না, ফটাফট খতম হয়ে যায়। তো এই জন্য হাজব্যান্ড বলে এসেছিল যে যদি আসে তাহলে নাম্বারটা রেখে দাও, কল করবা। তো যেই এখন আসলো, তো ওরা কল করলো যে এসে নিয়ে যাও। তো এখন চলো যাই না। তো আইসক্রিম নেওয়া কমপ্লিট, এখন ব্যাক টু হোম। তো তাড়াতাড়ি নিয়ে গিয়ে ফ্রিজে রাখতে হবে, 2 মিনিট বাইরে থাকলেই তো গলে যায়। তো এই যে এই কুলফিগুলো না 10 টাকা করে, খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর একটা চকলেটের সেই ডাব্বা নিয়েছি, মেয়ের খুব পছন্দ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।